পরিবর্তনের সাথে সাথে বছর ঘুরে এলো সাজে বাংলার পয়লা বৈশাখ এসো হে বৈশাখ তোমাকে স্বাগতম বাসন্তী রঙের পরিধানের মাঝে ভালোবাসার মিলন মেলায় মন হারাবে প্রকৃতির কৃষ্ণচূড়া রঙিন লাল আভায় প্রতিটি হৃদয় ভালোবাসায় ভরাবে পয়লা বৈশাখ বাঙালির আনন্দের খেলা সারাদিনের খুশির মেলা আনন্দ উল্লাসে বয়ে যায় সারা বেলা পয়লা বৈশাখ মানে বাঙালির আত্মশুদ্ধির ক্ষণ বিশ্ব বাঙালির আত্ম আবিষ্কারের দিন পয়লা বৈশাখ মানে পান্তা ইলিশের ভালোবাসার সাথে প্রিয়জনদের শ্রেষ্ঠ মেলার আসন ঈদ পূজা ক্রিসমাস ও বৌদ্ধ পূর্ণিমার সব উৎসবকেও ছাড়িয়ে সেরার সেরা এই পয়লা বৈশাখ পয়লা বৈশাখ বা পয়লা বৈশাখ বাংলা সনের প্রথম দিন তথা বাংলা নববর্ষ দিনটি বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গে নববর্ষ হিসাবে বিশেষ উৎসবের সাথে পালিত হয় ত্রিপুরায় বাসবাসরত বাঙালিরাও এই উৎসবে অংশ নিয়ে থাকে সে হিসেবে এটি বাঙালিদের একটি সার্বজনীন লোক উৎসব হিসেবে বিবেচিত গ্রেগোরিয়া বর্ষপঞ্জি অনুসারে চোদ্দই এপ্রিল বা পনেরোই এপ্রিল পহেলা বৈশাখ পালিত হয় ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠার পর সম্রাটরা হিজড়ি পঞ্জিকা অনুসারে কৃষি পণ্যের খাজনা আদায় করত। কিন্তু হিজড়ি সন চাঁদের উপর নির্ভরশীল হওয়ায় তা কৃষি ফসলের সাথে মিলত না এতে অসময়ে কৃষকদের খাজনা পরিশোধ করতে বাধ্য করতে হতো খাজনা আদায় সুষ্ঠুতা প্রণয়নের লক্ষ্যে মুঘল সম্রাট আকবর বাংলা সনের প্রবর্তন করেন সম্রাটের আদেশ মতে তৎকালীন বাংলার বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ও চিন্তাবিদ ফতে উল্লাহ সিরাজি সৌর ও আরবি হিজড়ি সনের উপর ভিত্তি করে নতুন বাংলা সনের নিয়ম বিনির্মাণ করেন পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে দশই মার্চ বা এগারোই মার্চ থেকে বাংলা সন গণনা শুরু হয় তবে গণনা পদ্ধতি কার্যকর করা হয় আকবরের সিংহাসন আরোহণের সময় থেকে পনেরোশো ছাপ্পান্ন পাঁচই নভেম্বর এই সনের নাম ছিল ফসলি সন পরে বঙ্গাব্দ বা বাংলা বর্ষ নামে পরিচিত হয় সেই ঐতিহ্যের ধারাবাহিকতায় আধুনিক নববর্ষ উদযাপনের খবর প্রথম পাওয়া যায় উনিশশো সালে সেই পয়লা বৈশাখের সাথে কালে রূপান্তরে যোগ হয় রমনার বটমূলে ছায়া নটের বর্ষবরণ মঙ্গল শোভাযাত্রা হালখাতা পান্তা ও ইলিশের খাবার প্রথা নৌকাবাইজ বৌমেলা ঘোড়া মেলা ইত্যাদি কালের নিয়মে এ বৈশাখ থেকে যাক সব বাঙালির মোড়ে শুরু হোক এক নতুন পথ চলা আর এই পথচলায় অবিরাম আনন্দ মুছে যাক সব মিলে যাক সব জাতি মুছে যাক সব মন্দ মনে থাক শুধুই আনন্দ না থাকুক কারো মনে মান অভিমান দুপুরের খড়ায় বটের ছায়ায় সব জড়া ক্লান্তি ধুয়ে মুছে যাক আবার এসেছে ফিরে বাঙালির ঘরে নতুন করে পয়লা বৈশাখ সবাইকে জানায় শুভ নববর্ষের অনেক অনেক অভিনন্দন প্রীতি ও শুভেচ্ছা ধন্যবাদ